তালিকায় দশম অবস্থানে রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনের নারীরা তাদের সুন্দর দৃষ্টিভঙ্গি এবং কোমলতার জন্য বিখ্যাত। তাদের ধ্যান ধারণা বিবাহ এবং পরিবার কেন্দ্রিক। নবম অবস্থানে রয়েছে ব্রিটেন। এখনকার সময়ের ব্রিটিশ নারীরা বিভিন্ন সংস্কৃতি এবং রঙের মিশ্রণে এসেছেন। তারা শিক্ষিতা এবং ভালো ব্যবহারের অধিকারী, আর সবচেয়ে বড় কথা, তারা যথেষ্ট সুন্দরী। তালিকায় এবার রয়েছে যুক্তরাষ্ট্র এবং কানাডা। এদেশের নারীরা স্বাধীন এবং তারা জানেন কিভাবে নিজেদের যত্ন নিতে হয়। মায়ামি, নিউ ইয়র্ক এবং লস অ্যাঞ্জেলেস এর মতো শহরগুলোর রাস্তায় যথেষ্ট সুন্দর নারীদের দেখতে পাওয়া যায়। ডাচ নারীরা তাদের সৌন্দর্যের কারণে স্থান করে নিয়েছেন সপ্তম অবস্থানে। ডাচ নারীদের গড় উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। এছাড়াও তাদের সোনালি রঙের চুল সকল পুরুষের কাছেই আকর্ষণীয়। তালিকায় ষষ্ঠ স্থান দখল করে নিয়েছেন ইতালির রমণীরা। আধুনিক ফ্যাশন, স্টাইল এবং মেকআপের কারণে ইতালির নারীরা সবসময় বিখ্যাত। বেশিরভাগ বাদামি চোখের এসব রমণীরা জানেন কিভাবে নিজেদের তুলে ধরতে হয়। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা তালিকায় রয়েছে পঞ্চম অবস্থানে। ভেনেজুয়েলার নারীরা কতটুকু সুন্দর তা আপনি বিভিন্ন সুন্দরী প্রতিযোগিতায় তাদের মুকুট ছিনিয়ে নেয়ার রেকর্ড দেখেই বুঝতে পারবেন। এসব নারীরা তাদের লম্বা এবং স্লিম দেহের জন্য বিখ্যাত। তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছেন রাশিয়ান রমণীরা। আপনি কি কখনো রাশিয়ার অ্যাটর্নি জেনারেলকে দেখেছেন? এ নারী যথেষ্ট আপনাকে রাশিয়ান নারীদের সৌন্দর্য সম্পর্কে ধারণা দিতে। এসব নারীরা বিখ্যাত তাদের উচ্চতা এবং সোনালি চুলের জন্য। তালিকায় তৃতীয় স্থান দখল করে নিয়েছেন ইউক্রেন এর রমণীরা। যদিও রাশিয়ান এবং ইউক্রেন এর নারীরা প্রায় কাছাকাছি, তারপরও ইউক্রেনের নারীরা তালিকায় থাকছে তাদের উপরেই। লাতিন আমেরিকান দেশ ব্রাজিল তালিকায় রয়েছে দ্বিতীয় অবস্থানে। বিভিন্ন রং এবং সংস্কৃতির মিশ্রণে তৈরি হওয়া এদেশের নারীরা বিখ্যাত তাদের আকর্ষণীয় অঙ্গ এবং ঐতিহ্যকে ধারণ করার জন্য। পৃথিবীর সবচেয়ে বড় ফেস্টিভ্যাল কার্নাভাল এ এসব নারীদের উপস্থিতি মুগ্ধ করে সারা বিশ্বকে। এছাড়াও সাম্বার দেশ ব্রাজিল বিখ্যাত ফাইনেস্ট ওমেনদের ধারক হিসেবে। আমাদের তালিকায় শীর্ষস্থান দখল করে নিয়েছে তুর্কির নারীরা। এসব নারীরা বিখ্যাত তাদের ফটোজেনিক চেহারা এবং আকর্ষণীয় অঙ্গের কারণে। তাদের চমৎকার চেহারা যে কাউকে মুগ্ধ করার জন্য যথেষ্ট।